হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি তুষার আহমেদ টেক বাংলা টপিক চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে আমার সামনে একটি স্পিকার। তো আজকে আমি আপনাদেরকে এই স্পিকারটা সার্ভিস করে দেখাবো। এই স্পিকারটা ডিজিটাল এক্স কোম্পানির একটা স্পিকার, আপনারা হয়তোবা দেখতে পারতেছেন। তো স্পিকারটিতে আগে কি প্রবলেম সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমি আগে স্পিকারটিতে কি প্রবলেম সেটা দেখতে হলে অবশ্যই আমাদেরকে পাওয়ার সংযোগ দিতে হবে। তো আমি এটাতে ফার্স্ট টাইম পাওয়ার সংযোগ দিয়ে গান প্লে করে দেখব যে এটাতে কি প্রবলেম। তো বন্ধুরা, আমি দেখুন একটা সিরিজ বোর্ডের সাহায্যে এটাতে পাওয়ার সংযোগ দেব। আপনারা অবশ্যই সিরিজ বোর্ড ব্যবহার করবেন। ইলেকট্রনিক্স কাজের ক্ষেত্রে সিরিজ বোর্ড ব্যবহার করা উত্তম। তো এটাতে পাওয়ার সংযোগ দিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করলেন। তো দেখুন এটাতে পাওয়ার চলে আসছে। এখন পাওয়ার চলে আসার পর আমাদেরকে অবশ্যই এটাতে গান প্লে করতে হবে। তো গান প্লে করতে হলে আমাদেরকে একটা পেন ড্রাইভের সাহায্য নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এখন পেন ড্রাইভের সাহায্যে গানটি প্লে করব। আপনারা দেখতে পারতেছেন এভাবে পেন ড্রাইভটা লাগানোর পরে আমি গানটা প্লে করব। তো বন্ধুরা দেখুন, এটাতে গান প্লে হয়ে গেছে। দেখুন গান চলতেছে, কিন্তু কোনো প্রকারের সাউন্ড আমরা পাচ্ছি না। এটাতে কোনো প্রকারের সাউন্ড নাই বেজ স্পিকারে, আপনারা হয়তো বা লক্ষ্য করে দেখতেছেন। তো দেখুন এটাতে যে বেজ স্পিকারটা আছে, আপনারা দেখুন বেজ স্পিকারে এখানে লাইট জ্বলবে, কিন্তু এখানেও কোনো প্রকারের লাইট জ্বলতেছে না। তো আমাদের প্রবলেম মূলত এটাই যে বেজের কোনো সাউন্ড নাই। তো আমরা এখন আমাদের যে সার্কিট বোর্ডটা আছে সেটা খুলে দেখব যে এই সার্কিট বোর্ডে কোনো প্রবলেম আছে নাকি। দেখুন এটা সার্কিট বোর্ডটা আমি খুলে ফেলছি, এই যে দেখুন। তো ফার্স্ট টাইম আমরা আগে দেখব যে এটার কোনো স্থানে কোনো পার্টস পুড়ে গেছে নাকি, একটু ভালো করে লক্ষ্য করে দেখব। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে এই সাইডে কোনো পার্টস পোড়া দেখা যাচ্ছে না, সবগুলো পার্টস ঠিক আছে। তো আমরা এখন অপর সাইডে একটু লক্ষ্য করে দেখব যে কোনো পার্টস পুড়ে গেছে নাকি। তো দেখুন এখানে অপর সাইডে দেখা যাচ্ছে যে এখানে যে বেজের 2030 আইসি আছে, সেই আইসিটা পোড়া দেখা যাচ্ছে। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে এই আইসিটা, এটা হলো বেজের 2030 আইসি। এই আইসিটা পুড়ে গেলে আমাদের বেজের কোনো সাউন্ড আসবে না। আপনারা দেখুন যে এখানে যে বেজের যে তার, সেটা হলো লাল তার। এই লাল তারটা সরাসরি এখানে এসে সংযুক্ত হয়েছে, এবং এই আইসি দুইটার মাধ্যমে আমাদের বেজের যে সাউন্ডটা, সেই সাউন্ডটা আমাদের বেজ স্পিকারে পৌঁছায়। তো আমাদের বেজের যে আইসিটা আছে, সেই আইসিটা দেখতে পারলেন যে পোড়া। তো আমরা এখন এই আইসি দুইটা কি করব, আইসি দুইটা খুলে ফেলে নতুন আইসি লাগাবো। কিন্তু আইসি লাগানোর আগে আমাদেরকে আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হলো যে আমাদের আউটপুটগুলো ঠিক আছে নাকি। তো আউটপুট চেক করতে হলে আপনারা এরকম একটা স্পিকারের সাহায্য নিতে পারেন। আমি দেখুন এরকম একটা স্পিকার নিয়ে এটাতে এরকম দুইটা তার লাগাবেন। তার লাগানোর পরে আপনারা কি করবেন, যে তারের অপর সাইডে এরকম যে তারের মাথা আছে, এটা দিয়ে আউটপুটটা খুব সুন্দর করে চেক করবেন। দেখুন আমি আউটপুটটা এখন চেক করব। আপনারা এভাবে আউটপুটটা খুব সহজে চেক করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমাদের আউটপুটটা ঠিক আছে। এখানে যে তিনটা আউটপুট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আউটপুট তিনটা আমাদের ঠিক আছে। তো আমাদের শুধুমাত্র এখানের যে আমাদের বেজের যে আইসি আছে, এই আইসিটাই প্রবলেম। তো আমরা ফার্স্ট টাইম এই আইসিটা খুলব। তো আপনারা এইভাবে তাতালের সাহায্যে আইসিটা খুলে ফেলবেন। দেখুন আমি খুব সহজে আইসিটা খুলে ফেলবো। আপনারা এইভাবে তাতালের সাহায্যে খুব সুন্দর করে আইসিটা খুলে নেবেন। তো বন্ধুরা, আইসি দুইটা খুলতে অবশ্যই একটু সময়ের প্রয়োজন হবে। তো এজন্য আমি এখান থেকে ভিডিওটা একটু কেটে নিব, কারণ এইভাবে প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ দেখাতে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তো আমি দেখুন এখান থেকে একটু ভিডিওটা কেটে নিয়েছি।
তো আপনারা এইভাবে আইসিটা তাতালের সাহায্যে খুব সুন্দর করে খুলে নেবেন। তো আইসির গোড়া থেকে এভাবে আপনারা রাং সরানোর পরে আপনারা কি করবেন, এটাতে যে কেবলগুলো আছে সেই কেবলগুলো খুব সুন্দর করে খুলে নেবেন। এটা কাজের সুবিধার্থে কেবলগুলো খুলে নেওয়া ভালো, কারণ আমাদের আইসিতে যে নাটগুলো আছে নাটগুলো খুলতে হবে। তো এইভাবে কেবলগুলো খোলার পরে আপনারা এভাবে আলাদা করে নেবেন সার্কিটটা আলাদা করার পরে এখানে যে নাট দেখতে পারতেছেন আপনারা, এই নাট দুটা খুব সুন্দর করে খুলে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে নাট দুটা খুলে ফেলছি। আপনারা এরকম একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে এই নাট দুটা খুব সুন্দর করে খুলে নেবেন। এখন এই নাট দুটা খোলার পরে অপর সাইডে আপনারা এভাবে আঙুল দিয়ে চাপ দিবেন, হালকা করে চাপ দিবেন, না হলে হাতের ভিতরে আবার ঢুকে যাবে। এবং অপর হাত দিয়ে আপনারা এটা টান দিবেন, অপর সাইড দিয়ে টান দিলেই এটা খুলে আসবে। দেখুন আপনারা আইসিটা পুরো পুড়ে গেছে, আপনারা হয়তো বা খেয়াল করতে পারতেছেন। এবং অপর আইসিটাও আপনারা সেমভাবে খুলে নেবেন। দেখুন অপর আইসিটাও পুড়ে গেছে, এই যে দেখুন আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। তো আমরা এখন এরকম নতুন দুইটা আইসি ওখানে লাগাই দিব। এটা 20-30 আইসি, আপনারা খুব যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে এটা কিনতে পারবেন, এটা সব জায়গাতেই অ্যাভেলেবেল। তো এরকম দুইটা নতুন আইসি আপনারা এখানে বসাই দিবেন। এটা খুব সুন্দর করে বসাই দেওয়ার পরে আপনারা কি করবেন, এই আইসির দুইটা যে নাট আছে সেই নাট দুটা এইভাবে লাগাই দিবেন। দেখুন আমি লাগাই দিছি। এখন নাট লাগানোর পরে আপনারা সেমভাবে এটা কি করবেন, আগের মতো করে সুন্দর করে আপনারা ঝালাই করে দিবেন রাঙের সাহায্যে। দেখুন আমি এখানে খুব সুন্দর করে ঝালাই করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ঝালাই করার সময় অবশ্যই একটি বেশি খেয়াল রাখবেন যে আপনাদের অন্য কোনো পার্টস যাতে অ্যাডজাস্ট না হয়ে যায়, অন্য কোনো লাইনের সাথে যাতে অ্যাডজাস্ট না হয়ে যায়। দেখুন আমি খুব সুন্দর করে ঝালাই করে দিয়েছি। এভাবে আপনারা সুন্দর করে ঝালাই করবেন। ঝালাই করার পরে আমাদের এই যে কেবলগুলো আপনারা দেখতে পারতেছেন, এই কেবলগুলো এখন আমরা লাগাই দিব। দেখুন আমরা খুব সুন্দর করে কেবলগুলো লাগাই দিচ্ছি, কারণ আমাদেরকে এখন স্পিকারটি ঠিক হয়েছে নাকি সেটা চেক করে দেখতে হবে। তো আমরা এখন কেবলটি লাগাই দিব। এভাবে আপনারা খুব সুন্দর করে কেবলগুলো আস্তে আস্তে করে লাগাই দিবেন। তো বন্ধুরা দেখুন আমাদের কেবলগুলো লাগানো কমপ্লিট। তো আমরা এখন পুনরায় এটাতে পাওয়ার সংযোগ দিয়ে এটাতে গান প্লে করে দেখব যে এটার প্রবলেমটা সলভ হয়েছে নাকি। তো বন্ধুরা দেখুন আমি এটাতে পাওয়ার সংযোগ দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে দেখুন পাওয়ার চলে আসছে এবং গানও আমি প্লে করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এটাতে গান প্লে হয়েছে কিন্তু তারপরে সাউন্ড আসেনি, সাউন্ড ফুল 30 দেওয়া আছে এবং আমাদের যে বেস স্পিকারে যে লাইট জ্বলার কথা সেটা জ্বলতেছে। তার মানে আমাদের আইসির যে সমস্যাটা ছিল সেটা সলভ হয়ে গেছে, কিন্তু তারপরে আমাদের সাউন্ড আসতেছে না। তার মানে আমাদের প্রবলেমটা এখনও সলভ হয়নি। তো আমরা এখন ফার্স্ট টাইম আগে বেস স্পিকারটা ঠিক আছে নাকি সেটা একটু চেক করে দেখব, কারণ অনেক সময় বেজ স্পিকারটা নষ্ট হয়ে যায়। তো সেটা চেক করতে হলে আপনারা এরকম খোলা একটা বেজ স্পিকারের সাহায্য নিতে পারেন। সেমভাবে আমরা এটা বেজের করে দেখব। দেখুন বেজের পয়েন্টে ধরলে এটাতে আমাদের সাউন্ড আসতেছে, তার মানে আমাদের এই আইসি দুইটা ঠিক আছে। আমাদের প্রবলেমটা হলো মূলত এই বেজের যে স্পিকারটা আছে সেটা নষ্ট হয়ে গেছে। তো আমরা এখন এটা খুলে নতুন একটা বেজ স্পিকার ওখানে লাগাই দিব। দেখুন আমি খুব সুন্দর করে খুলে ফেলছি। তো আপনারা এভাবে বেজ স্পিকারটা খুলে এটার থেকে যে তার আছে সে তারটা খুলে নেবেন দাদালের সাহায্যে। এটা থেকে তারটা খোলার পরে আপনারা এরকম একটা নতুন স্পিকার এটাতে লাগাই দিবেন, তাহলে মূলত কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি একটা নতুন স্পিকার এখানে লাগাই দিচ্ছি। তো আমাদের স্পিকারটা লাগানো কমপ্লিট। দেখুন এখন আমরা পুনরায় এটা ফিটিং করে আবার গান প্লে করে দেখব যে এটাতে প্রবলেমটা সলভ হয়েছে নাকি। তো
তো বন্ধুরা দেখুন আমি ফিটিং করে ফেলেছি। এখন আমি আবার পুনরায় এটাতে পাওয়ার সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাই দেবো যে এটাতে প্রবলেমটা সলভ হয়েছে নাকি। তো বন্ধুরা আপনারা দেখুন আমি এটাতে পাওয়ার সংযোগ দিয়ে দিছি। এই যে দেখুন এটাতে পাওয়ার চলে আসছে এবং গানও প্লে হয়ে গেছে। দেখুন এটাতে গান প্লে হয়েছে এবং আমাদের গানটি বাজতেছে। আপনারা হয়তো লক্ষ্য করে দেখতেছেন যে আমাদের গান প্লে হয়েছে। তো আমরা এখন আউটপুটটা চেক করে দেখব। আমাদের আউটপুটে সাউন্ড আসছে, দেখুন আমাদের আউটপুটটাও বাজতেছে। তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে খুব সহজে একটি নো সাউন্ড স্পিকার সার্ভিস করতে হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।